जिसने देखा है मदीना शरीफ जिंदगी में एक बार, चुमने उनकी कदम सर झुक रहा है बार बार। सारा दुनिया रसूल अल्लाह को सलाम दुनिया हबीब की बुरिया तुम हो, शफीउल आसिया तुम हो, तुम्हें छुड़ो के कहा जाओ बता दो या रसूल अल्लाह। सारा दुनिया रसूल अल्लाह को सलाम दुनिया। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम वमा अरसलनाका इल्ला रहमतल आलमीन। मरहबा या रहमतल आलमीन। जलवा करो या इमाम दो मुरसलीन, जलवा करो रहमतल आलमीन। मरहबा या रहमतल जलवा करो मी मुहावो मी मुदार, जलवा करो बेनज़ीरो बेमिसाल। मरहबा या रहमतल जलवा करो जलवा नूर खुदा, जलवा करो या मोहम्मद मुस्तफा। मरहबा या रहमतल लगे हो गए खैर अनाम, वास्ते ताज़िम की करना है के आम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह
या हजरत गौसुल आलम मजबंडारे शयलिला का मौला मजबंडारे तेरे दिल पे सजी दकरना तुझ याद कर के रोना यही है नमाज मेरी यही मेरे बंदगी है आओ सो साला بلغل علا بکمال کشف تجا بجمال حسنت جمیو اکسال صلو علیہ ان الحیار حسوا یوم الار دی حرم بلغ سلا میرا زدم فی ہم نبی والمکرم بلغل علا بکمال کشف تجا بجمال حسنت جمیو کسال سلو مرحبا یا مرحبا یا مرحبا غوث العظم مجبنڈاری مظہر اسرار قدرت غوث اعظم رب ہے عینِ انوار وحدت غوث اعظم رب ہے مرحبا یا مرحبا یا مرحبا غوث العظم آپ کی ہمت سے ذرا عرش کا بے گماؤ بہر ہمت غوث اعظم آپ ہے مرحبا یا مرحبا یا مرحبا غوث اعظم آپ کی در پہ جو آیا
मेरे सरवत मेरे दौलत गौसे आजम आप है। मरहबाया मरहबाया गौसे मकबूले कमीना है गदादरे बरका दो जहा के बादशाहत गौसे आजम आप है। मरहबाया मरहबाया मरहबा गौसुल आजम बेहक गौसुल आजम गौसे दौरान मौला जी सैयद मौलाए रहमान। मरहबाया मरहबाया मरहबा गौसुल आजम के मरे जय मावा सैयद शहंशाह जियाउल हक मज भंडरी। मरहबाया मरहबाया मरहबा ओ सुलालम मोर मोर दिन हण गतो ना लाओ मामी बदल कर यार मोहम्मद मुस्तफा के वास्ते सैयद को नैन शाहे अंबिया के वास्ते या इलाही आलमीन या इलाही आलमीन ये अर्ज़ हो मेरे कबूल इस जब हाजा दुआए मुस्तफा के वास्ते। बरगाए आनी मत तेरे है मेरे ये इल्तजा हल्ले मुश्किल हो मेरे मुश्किल खुशा के वास्ते। बुलबुले बाग मदीना कुर्रतुल ऐन रसूल यान बीबी फातिमा खैन नसा के वास्ते। हर तरफ से फौज गम ने हर तरफ से फौज गम ने आके घेरा है मुझे दे बनाया रब शहीद करबला के वास्ते। फरियाद रसा तुझ भी नहीं मौला मेरे फरियाद सुन सुल्तान दी शाहे जमी आका मेरे फरियाद सुन। मुक्सूदतन मतलब जा महकुम है तो सारा जहां मुश्किल को शाये आजजी मौला मेरे फरियाद सुन। तेरे करीम बेनवा तेरे करीम बेनवा बासू जी दिल दर पर खड़ा अज बहारे शफील मुजनबीन मौला मेरे फरियाद सुन। खून सर मक्तूल से मेहंदी लगाओ शब से पाए मुबारक आपकी मेरे तरफ को देखना हादी का दिल बेताब है हादी का दिल बेताब है जीना बहुत दुश्वार है शरबत पिला जैसा किया मेरे तरफ को देखना। या इलाही सब उठा लो या इलाही सब उठा लो दर्द मंद हुकमूज गौसुल आज़म मज भंडारी रहनुमा के वास्ते। गौसुल आज़म पीर मुर्शिद मुश्किल कुशा के वास्ते। या इलाही सब उठा लो या इलाही सब उठा लो दर्द मंद हुकमूज शाहनशाह बिशाली जियाउल हक मज भंडार के वास्ते। सैयदना मुर्शिदना गाजी नूर जमान पिटन समझ भंडार के वास्ते। फौज तुम हो सर सदर हो दर पे हाथ उठाए हम अदना गुलाम एक नजर हो लुत्फ करम हो हम सब गुलामों का मुसीबत। गौसुल आज़म मुश्किल कुशा गौसुल आज़म मुश्किल कुशा
गो सुला जो मुश्किल कुशा मुश्किल कुशाए कीजिए हाजरना हम सब गुलाम तरफ रहमत कीजिए हाजरना हम सब गुलाम तरफ रहमत कीजिए अल्लाह पाक फरजगार आलम अपना मोहिमान्वित वली जिनी मायर गर्भत के ओलित्व लाभ कर एसेछेन खलीफाए गौसुल आजम मजलिस भंडारी पदे निजेके सब्यस्त करेछेन हुजूर गौसुल आजम बावंडरी किबला आलमेर दयाय धन्य होयेछेन साहेबतन रजा हजरते गाजी नूरुज्जमान पेड़ेशा मजलिस भंडारी रौजा के सामने रेखे मौला महान पचिशे कार्तिक के उपलक्ष्य करे आमरा गाजी नूर जमान पड़े समय भंडारी रावजे हाजिर निमित्त मौला उपस्थित होती मौला उपस्थिति के कबूल कर मौला के गुलाम हिसेबे कबूल कर हुजूर गौसुल आजम मजलिस भंडारी गुलाम हिसेबे परिचय देवार तौफिक दान कर दिए गाजी नूर जमान पड़े समय भंडारी आहाल हुए औलाद हुए हुजूर गौसुल आजम मजलिस भंडारी जे मिशन गाजी नूर जमान पड़े समय भंडारी पर अर्पित हो আমরা যাতে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করতে পারি সে তৌফিক আমাদের দান করে দিন আমাদেরকে কবুল করে দিন আমাদেরকে আর্থিকভাবে আপনি সহায়তা করুন আমাদেরকে আপনি মানসিকভাবে মওলা সুস্থ রাখুন আমাদেরকে আপনি শারীরিকভাবে সুস্থ রাখুন আমাদেরকে আপনি জালিমের জুলুম থেকে হেফাজত করুন আমাদেরকে আপনি জালিমের জুলুম থেকে হেফাজত করুন আমরা যাতে বাতিলের বিপক্ষে রুখে দাঁড়িয়ে হুজুর গৌসুল আজম মজলিস ভান্ডারীর এই প্রকৃতিকে বিশ্বের বুকে সুষ্ঠুভাবে তুলে ধরতে পারে সে তৌফিক আমাদের দান করে দিন আমাদেরকে আপনি কবুল করে নিন আমরা যেন উপস্থিত হয়েছি আমাদের প্রত্যেকের হাজ মকসুদ আপনি পূরণ করে দিন আমাদের প্রত্যেককে যারা যেইভাবে দোয়া চেয়েছেন আজকের এই মহান ওরস পাকের বসিলা আমাদেরকে কবুল করে নিন দয়া রবি কারি আমি দয়া রবি কারি আমি অন্য কিছু চাই না অন্য কিছু চায় না কৃপা দান হামাই করো না বাবা মোলানা কৃপা দান হামাই করো না তুমি দয়ার অধিপতি আমি তো ভিখারি জান কৃপার শাহীন দাসে করিতেছি আরাধন তুমি দয়ার অধিপতি আমি তো ভিখারি জন কি পরাশাহীন দাসে করিতেছি আরাধন ভিক্ষুকের ভিক্ষা দানে ভিক্ষুকের ভিক্ষা দানে পুরা মনের বাসনা পুরা মনের বাসনা কি পাদান আমায় করো না বাবা মৌলানা কি পাদান আমায় করো না বাবা বলে ডাকি তাসি কুলে তুলে নাও না অবুদ সন্তান তোমার বাবা বিনে জানি না বাবা বলে ডাকি তাসি কুলে তুলে নাও না অবুদ সন্তান তোমার বাবা বিনে জানি না পিতা হয়ে সন্তানেরও পিতা হয়ে সন্তানের দুঃখ কেন বুঝো না দুঃখ কেন বুঝো না কৃপা দান আমায় করো না বাবা মৌলানা কৃপা দান আমায় করো না রাজ্যের রাজন তুমি দলের তের অভাব নাই যে যাহা যাও দিতে পারো দুই কুলের বাচ্চা বানাই রাজ্যের রাজন তুমি ধনের তের অভাব নাই যে জাহাজ দিতে পারো দুই কুলের বাদশা বানাই মুশকিল কুশা নাম তোমার মুশকিল কুশা নাম তোমার জগতে পচারো না জগতে পচারো না কৃপা দান আমায় করো না বাবা মৌলানা কৃপা দান আমায় করো না আগবিনে জ্বালাইতে পারো জল
বিরণী বাইতে পারো আগুনে জ্বালাইতে পারো জল বিরণী বাইতে পারো রাখো মারো যাহা করো রাখো মারো যাহা করো সবই তোমার মহিমা সবই তোমার মহিমা কি বাদানো জামাই করো না বাবা মোলানা কি বাদানো জামাই করো না শাহপুরীর এই মিনতি শুনেন বাবা মৌলানা জীবনে মরণে যেন আপনাকে ভুলি না শাহপুরীর এই মিনতি শুনেন বাবা মৌলানা জীবনে মরণে যেন আপনাকে ভুলি না কদম শরীফে যেন কদম শরীফে যেন হয় দাসের ঠিকানা হয় দাসের ঠিকানা কি বাদানো আমাই করো না বাবা মৌলানা কি বাদানো আমাই করো না আল্লাহ পাক পরোয়ারদিগার আগামীকাল মহান পঁচিশে কার্তিককে কেন্দ্র করে মাওলা যে সমস্ত কর্মসূচি মাওলা গ্রহণ করেছি আমরা সকলেই এগুলো যাতে যথাযথভাবে সুস্থভাবে শৃঙ্খলার সহিত আপনার দয়ার সহিত পরিপূর্ণভাবে আমরা সম্পন্ন করতে পারি সেই তৌফিক আমাদের দান করে দিন আমাদেরকে আপনি কালকে যত ধরনের বলা মুসিবত আছে মাওলা দূরীভূত করে আপনি আপনার নূরানি নজর দিয়ে কালকের এই উরসে পাকের ইন্তজামকে আপনি কবুল করে আমরা যাতে সুস্থভাবে সম্পন্ন করতে পারি সেই তৌফিক আমাদের দান করে দিন মাওলা আমরা যারা উপস্থিত হয়েছি আমরা প্রত্যেকেই কোনো না কোনো ধরনের মাওলা আজিজি তেজানি আপনার কদমে হাজির হয়েছি মাওলা আপনি বেহতর আপনি সকলের সকল আজিজি তেজা সম্পর্কে মাওলা আপনি অবগত আছেন যার যেটা প্রয়োজন আপনি সকলের নেক আমল পূরণ করে নেক মকসুদ পূরণ করে আমাদেরকে মাওলা কিয়ামত পর্যন্ত আমাদের এই বংশধরের মধ্যস্থতায় এই গাজী নুরজামান প্রাণের সময় ভণ্ডারে যে ওরসে পাক আপনি আমাদেরকে দয়া করে আমাদের উপর অর্পিত করেছেন আমরা যাতে প্রতি বছর মাওলা আমরা যাতে সুষ্ঠুভাবে নেকভাবে হালালভাবে আপনার সন্তুষ্টি বরাবরে আমরা যাতে উক্ত ওরসে পাক আমরা ইন্তজাম দিয়ে আমরা আপনার কদমে মাওলা আমরা গোলামী স্বরূপ অর্পণ করতে পারি সেই তৌফিক আমাদের দান করে নিন আমাদেরকে আপনি কবুল করে নিন আমাদেরকে আপনি কবুল করে নিন আমাদেরকে আপনি কবুল করে নিন ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রুল কিনু রাশি ওয়া আলা আলি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বিহাক্কি গাউসুল আজম নূরে আলম ফালাফিল্লাহ বাগা বিল্লাহ হাজত রুবা মুশকিল গুশা সৈয়দনা মুর্শিদনা গাউসুল আজম মজবন্ডারি সাইয়্যিদুল্লাহ রাব্বুল আলামিন ওয়া বিহাক্কি আসুবসানি জামাল মুস্তাফা মাওলানা রহমান সুলতান রহমান মাওলা গোলাম রহমান বা ভান্ডারি কদ্দাস রুল আজিয়া রাব্বুল আলামিন ওয়া বিতুফাইল দফতর গাউসুল আজম আমিনুল হক ওয়াসিল মজবন্ডারি রাব্বুল আলামিন ওয়া বিহাক্কি ওয়াসিয়ে গাউসুল আজম আনায় গাউসুল আজম মনে গোসল আজম শাহ দিলাওয়ার হুসাইন মজমুন্দার রব্বুল আলামিন ওয়া বিহাক্কি গাউস জামান শফিউল বশর মজমুন্দার রব্বুল আলামিন ওয়া বিহাক্কি মরজুল বাহরাইন ফরা বিল্লাহ বাকা বিল্লাহ হাজত রুবাব মুশকিল গুজা সৈয়দনা মুর্শিদনা শাহান শাহ সৈয়দ জিয়াউল হক মজমুন্দার রব্বুল আলামিন ওয়া বিহাক্কি খলিফা গাউস আজম গাজী নূর জামান পড়েন মজমুন্দার রব্বুল আলামিন بجود سبحانك ربك رب العزة ما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وبحق كلمة الطيب لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله